হ্যালো বন্ধুরা, আপনাদের সুজিত মণ্ডল চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রিভিউ করব ওলে ন্যাচারাল আওরা 7 in 1 নাইট ক্রিম, নারিশিং প্রিপেয়ার ক্রিম। তো বন্ধুরা, এটা আছে ভিটামিন B3, প্রো B5 ও ভিটামিন ইর সাথে এটা পাওয়া যায়। তো বন্ধুরা, এটা একটা ভীষণ সুন্দর একটা নাইট ক্রিম, যেটা আপনারা ইউজ করলে খুব ভালো একটা ফল পাবেন। তো বন্ধুরা, ওলে ন্যাচারাল আওরা অল ইন ওয়ান রেডিয়েন্স নাইট ক্রিম, nourishing your skin while you sleep, reduce the appearance of dark spot, hydrate even and brightens skin tone। মানে বন্ধুরা, এটা ইউজ করলে আপনাদের মুখে যে দাগ স্পট সেটা মুছে যাবে, আপনাদের স্কিনটা ভীষণ সুন্দর গ্লো করবে, চমকাবে। ভীষণ সুন্দর একটা ক্রিম। তো বন্ধুরা, আপনারা এই ক্রিমটা ইউজ করতে পারেন। এই ক্রিমটা ইউজ করার জন্য রাতের বেলা আপনারা যে কোনো ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটাকে সুন্দর করে ভালো করে ধুয়ে নেবেন এবং ধুয়ে নেওয়ার পরে মুখটাকে মুছে নেবেন, যাতে মুখটাতে ভেজা না থাকে। শুকনো মুখে এটাকে ইউজ করতে হবে, তাহলে ভীষণ কাজে দেবে। এবং বন্ধুরা, এটা যখন রাত্রিবেলা আপনি ইউজ করার পরে সকালবেলা যখন আপনারা ঘুম থেকে উঠে দেখবেন আপনাদের মুখটা বেশ সুন্দর একটা গ্লো করছে, মানে ভীষণ সুন্দর একটা দেখাবে আপনাদের মুখটা। তো এটা ভীষণ সুন্দর একটা ক্রিম, ওলে ন্যাচারাল আওরা 7 in 1 নারিশিং নাইট ক্রিম। তো এটা ভীষণ সুন্দর একটা ক্রিম। তো বন্ধুরা, এটা আপনারা যে কোনো দোকানে কিনতে পারেন। এবার বন্ধুরা, এটা আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো আপনারাও যে কোনো ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে এটা বাই করতে পারেন। তো ভীষণ একটা সুন্দর একটা ক্রিম। Gently cleanse your skin with natural aura face wash to clear away impurities, preparing for brightening care. Hydrate, protect, massage natural aura spray 15 day cream onto your face and neck before applying makeup. Nourish at night, apply natural aura night cream for a brightening treatment that works while you sleep। মানে এটা 15 দিনের মধ্যে আপনারা এটা ইউজ করার পরে দেখতে পাবেন যে আপনাদের মুখে একটা পরিবর্তন এসে গেছে। ভীষণ সুন্দর একটা ক্রিম। তো বন্ধুরা, আপনারা যদি কোনো ভালো ক্রিমের খোঁজ করে থাকেন, তো আপনারা ডেফিনেটলি আপনারা এই ওলে ন্যাচারাল আওরা 7 in 1 নাইট ক্রিমটা ইউজ করতে পারেন। ভীষণ সুন্দর একটা উপকারী ক্রিম। এবং বন্ধুরা, এই ক্রিমটা ইউজ করলে পরে আপনারা বুঝতে পারবেন, মানে ভীষণ সুন্দরভাবে ত্বকের সঙ্গে মিশে যাচ্ছে, মানে ভীষণ সুন্দর একটা ক্রিম। তো বন্ধুরা, এটাই। আপনাদের ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এবং আপনি খুব ভালো থাকবেন বন্ধুরা। থ্যাংক ইউ।